আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি ভালো এবং সুস্থ আছেন। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন অনেক এসি। তো অ্যাকচুয়ালি এটা একটা মসজিদ, দেখতে পাচ্ছেন যে সৌদি আরবের একটি মসজিদ। তো অ্যাকচুয়ালি মসজিদে আমি আসছি, আমার একটা ফ্রেন্ড আছে এই জায়গায় এই মসজিদে কাজ করে। তো উনি বললো যে একটা এসির প্রবলেম হয়েছে, ঠান্ডা আসতেছে না, তো আসি এসিটা দেখার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আগের যে এসিগুলো আছে, তো এসিগুলা খোলা আছে। এই জায়গায় অনেকগুলো এসি আছে, এগুলা কাজ করে না। সাইডে কয়েকটি নতুন নতুন যে এসিগুলো আছে আপনারা যে এই এসিগুলা, তো এগুলো সৌদি আরবে দুলাভ বলে, ঠিক আছে। তো এই এসিগুলা লাগানো আছে, এই এসিগুলা যতগুলো লাগানো আছে এইগুলা বাস চলে। তাছাড়া এমনি যত এসিগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন সব এসিগুলা এগুলা কয়লা ফেলায় দিছে। দেখতে পাচ্ছেন এই একটা এসি, এই একটা এসি, এই একটা এসি, এগুলা কিন্তু কাজ করে না। এই যে গাইস এগুলা সাইডে রেখে দিছে, ঠিক আছে। তো এটা একটা মসজিদের, এগুলা সরকারি, আমার জানার মতে মনে হয় এগুলো সরকারি, এর জন্য কেউ এগুলা বিক্রিও করে না, ইয়াও করে না। তো এই একটা দেখেন, এটার ভিতরে কবুতরের বাচ্চা রাখছে, দেখেন দেখতে পাচ্ছেন যে কবুতরের বাচ্চা আছে এই জায়গায়, দেখতে পাচ্ছেন কবুতরের বাচ্চা, এসির ভিতরে কবুতরের বাচ্চা, একটা এলজি এসির ভিতরে কবুতরের বাচ্চা দেখেন, ছোট ছোট দুইটা বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন। পরে আছে একটা এসি, এই একটা এসি পরে আছে, দেখতে পাচ্ছেন, এই একটা এসি। তো এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো, আপনারা যারা বাংলাদেশে এসির কাজ করেন, এসি ফিটিং করেন বা এসির কাজ জানেন, আপনারা কমপ্লিট কাজ জানেন, তারা কিন্তু আপনারা এসির কাজেও কিন্তু সৌদি আরবে আসতে পারেন আপনার কোম্পানি বিষয়। যদি বলে যে মসজিদের কাজে আসবেন, মানে মসজিদের যে রিপেয়ারিং কাজগুলো আছে, এই যে যেমন এইখানে দেখতে পাচ্ছেন যে কতগুলো এসি পড়ে আছে, তো এইসব এসি মানে রিপেয়ারিংয়ের জন্য এরকম নিয়ে আসে। তো আপনারা যদি কাজ জেনে থাকেন, তো কোম্পানি ভিসায় যে মসজিদের ভিসা, মসজিদের রিপেয়ারিংয়ের কাজের ভিসা আর কি, তো এই বিষয় হইলে আপনারা আসতে পারেন। এই কাজ খুব একটা কঠিন না, তো আপনার এই বিষয় চাইলে কিন্তু আসতে পারেন। তো আমার ছিলাম এসে পড়ছে, আমি একটা এসি দেখবো এখন। এটা দি ছোট, তো বেসিক্যালি আমি এই এসিটি দেখার জন্য আসছি এই জায়গায়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এসিটি অন আছে, এলজির একটি এসি। তো এই এসিটি বলতেছিল যে ঠান্ডা আসে না, তো আমি আসার পরে দেখলাম যে এসিটির কম্প্রেসারটি চলে না, সম্ভবত কম্প্রেসারটি হিট হয়ে বন্ধ হয়ে গেছে বা খারাপও হতে পারে। তো আমি এখন এই কম্প্রেসারটি খুলবো, তাইও আমি বুঝতে পারছি সম্ভবত এই এসিটির কম্প্রেসারটি খারাপ হয়েছে, বা আপনার যে ক্যাপাসিটারটি আছে এসিটির, এই ক্যাপাসিটারটিও খারাপ হতে পারে। তো আমি খুলবো, খোলার পরে আমার যে মিটার আছে, মিটার দিয়ে আমি চেক করব, আগে কম্প্রেসারটি দেখবো যে কম্প্রেসারটি ভালো আছে কিনা। যদি কম্প্রেসারটি ভালো থাকে তো সেক্ষেত্রে আমি ক্যাপাসিটারটি চেঞ্জ করে দেখব যে চলে কিনা। আশা করি ক্যাপাসিটারটি চেঞ্জ করলে চলার কথা, চলতে পারে সম্ভবত। এই এসিটি একটা না, আপনার আমার যা বললো যে 3 দিনের মতো অন ছিল, এর মধ্যে আর অফ করে নাই। তো বেশিরভাগ সম্ভাবনা এটার ক্যাপাসিটারটি খারাপ হওয়ার, কারণ সব কিছুরই একটা টাইম লিমিট থাকে। তো টাইমটা অতিক্রম করলে বা তার বেশি ইউজ করা হলে তখন যে কোনো একটা প্রবলেম হয়ে যায়। তো এসিটার সেম প্রবলেম হয়েছে। তো এখন খুলবো, খোলার পরে দেখবো যে কম্প্রেসারটি ঠিক আছে কিনা। সো ভিউয়ার্স, বেসিক্যালি এই এসিটির ক্যাপাসিটারটি খারাপ হয়ে যায়। আমি পরবর্তীতে এই এসিটি খোলার পরে কম্প্রেসারটি চেক দিই, দেখি যে কম্প্রেসার ঠিক আছে। তো পরবর্তীতে আমি একটি ক্যাপাসিটার নিয়ে আসি নতুন, তো ক্যাপাসিটার চেঞ্জ করার পরে এসিটি অন হয়ে যায়। তো আপনারা থাম্বনেল দেখে মেবি এই ভিডিওটি ক্লিক করছেন। কেন বলছি যে আপনার আধা ঘন্টা কাজ করে আপনারা 2000 টাকা ইনকাম করতে পারবেন এসির কাজ করে। তো আমি প্রায় তো আধা ঘন্টার মতোই এই
এসিটির কাজ করি। বেসিক্যালি এই এসিটির কাজ ছিল শুধু 10 মিনিটের। তো আমি ওই উপরের যে এসিগুলো ছিল ছাদের এসিগুলো দেখি, তো এতে টাইম চলে যায় আধা ঘন্টার মতো। তো তারপরে আমি ওই এসিটির ক্যাপাসিটারটি চেঞ্জ করি অন্য একটি ক্যাপাসিটার এনে। তো আপনারা চাইলেও কিন্তু যদি এসির কাজ শিখে আসতে পারেন সৌদি আরবে, কোম্পানির বিষয় বা ফ্রি বিষয় যে কোনো বিষয় যদি আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা কাজ করতে পারবেন যদি আপনি কাজ জেনে থাকেন। তো অবশ্যই আপনারা ট্রাই করবেন কাজ শেখার। আর আপনি যদি অলরেডি কাজ শেখা থাকেন তো আপনি সৌদি আরব আসতে পারেন, কোম্পানির বিষয় আসলেই সবচাইতে বেটার হবে। তো এই ছিল ভিডিও। তো যারা এখন পর্যন্ত আমার এই ভিডিওটি কন্টিনিউ দেখতেছেন, এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখবেন। আর আপনারা চাইলে কিন্তু আমার সাথে ফেসবুকেও অ্যাড হতে পারেন। ফেসবুকের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে, ওইখান থেকে চাইলে আপনারা আমার সাথে অ্যাড হতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।